আসসালামু আলাইকুম। ভিডিওতে যে গানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্নাইপার ইন্ডিয়ান একটি এয়ার গান .177 ক্যালিবার। এটা সেল করা হবে। এটার লোকেশন হচ্ছে রাজশাহী রেল গেট। আর আপনারা নতুন যে কোনো এয়ার গান নেওয়ার জন্য আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে দেখতে পান। আর এটা হচ্ছে নাইট অপেস্টন একটি এয়ার গান। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ।